हेलो लोग, वेलकम बैक टू माय चैनल मैथ एजुकेशन कैंप। एवं आम डिस्कसन करवा दशम श्रेणी बीजगणित अनुशीलनी टू बी। तो पे पूर्व आम टू बी डिस्कसन करते दुई नंबर एक नंबर और दुई नंबर, तो ये आम डिस्कसन करवा पार्ट टू रे तीन नंबर पाखर। तो पे चैनल जो मैंने नुआ अच्छे चैनल को सब्सक्राइब कर दि और पाखर थी बेल आइकन को प्रेस कर अल् नोटिफिकेशन को अन कर दि, जहाद्वारा कि मुझे जिते बेले भी तुम्हारा नुआ नुआ और इंपोर्टेंट इंपोर्टेंट वीडियो गुड़िक सब नहीं आसवि तार नोटिफिकेशन तुम्हें सर्वप्रथमें पाइपर। तो पे जो पे मो पूर्व वीडियो देखी ना समस्त पे मो चैनल को जाकि वीडियो देखी नब। जब तुम्हें चैनल जब से वीडियो को ठीक से खोजिक तुम्हें पा ना और तुमको आहरी पूर्व वीडियो दरकार, मानने तुम वन अनुशीलन जो आम रही प्रथम चैप्टर है बीजगणित प्रथम चैप्टर जितकटा अनुशीलन सबूर क्वेश्चन आंसर वीडियो मुझे अलरेडी अपलोड कर सारी। जब तुम्हें से वीडियो देखी ना तो मो चैनल को जीव, मो चैनल प्ले लिस्ट को जाकि देखिए लिखाई थी 10th क्लास अलजेब्रा, सेटा को तुम्हें ओपन कले तुम अलजेब्रार समस्त वीडियो पूरा सीरीयली पार्ट वन पार्ट टू पार्ट थ्री एमती कर सब वीडियो तुम्हें देखिपर। नचे तुम्हें कौन कर, जब तुम्हार जेमोट्र वीडियो दरकार तुम्हें कौन कर, ठीक सेमती से प्ले लिस्ट्रे लिखाई थी 10th क्लास जेमोट्री जेमोट्र वीडियो तुम्हें से बुझेगा। तो डेरी करवानी आरंभ करवा, देखा आमर पार्ट टू में अच्छे कौन तीन नंबर अनुशीलन टू बी र। तो तीन नंबर देखा तार प्रश्न और सब प्रश्नर आम उत्तर डिस्कसन करवा। तीन नंबर प्रश्न दला एक दुई अंक विशिष्ट संख्या जहार अंक द्वारा गुणफल होची तीन गुण एवं कौन दला ना एकक स्थान अंकटी दशक स्थान अंकठार दुई बृहत्तर, तले संख्याटी निरूपण करने केमी निरूपण करवा देख तार समाधान ना। प्रथम लिख कि मनकर दुई अंक विशिष्ट संख्यार एकक स्थानीय अंक एक्स और दशक स्थानीय अंक हो वाई, तेल संख्याटी कौन हम ना 10y प्लस एक्स, बुझीपुर कि नहीं तो संख्या अनुसार आम कौन पाइले ना 10y प्लस एक्स इज इक्वाल टू 3xy। ताले यूँ आम जानले कौन ना एक्स इज इक्वाल टू वाई प्लस टू है, या समीकरण वन आ समीकरण टू बोली ने समीकरण दुई रु एक्स मान समीकरण एक बसइले कौन हम ना 10y प्लस वाई प्लस टू इज इक्वाल टू 3y इंटू वाई प्लस टू, तेल यूँ आम कौन करवा ना यो समीकरण टाक समाधान करदे। केमी समाधान कर पे ना सेमती ठीक तुम्हें कौन कर, जहाँ लिखाई प्रथम बाम पर्श ठीक सेमती रखीदि, तापर डाण पर्शर कौन कर थ्री वाईटा को गुणन कर दि, गुणन करदे ये आम कौन हम देख। तो ये आउ गोटे कथ पे देख कि 10y प्लस वाई अच्छी तेल कौन हो 11y, तेरे प्लस टू रहा 3y रे वाईटा गुणा कौन हम ना 3y स्क्वायर, से 3y रे 2 को गुणा के 6y, तेल से अनुसार कौन करवा ना आम सब अंक को बाम पार्श को नहीं जा। तो ये बाम पार्श को नहीं आसे बाम पार्श को नहीं आसला पर ये आम अच्छी कहते 6y माइनस 11y, तो ये दिन जगह जब आम समाधान कला के माइनस 5y हम, तेल ये आम पाईले कि 3y स्क्वायर माइनस 5y माइनस 2 इज इक्वाल टू 0, तेल से अनुसार आम कौन करवा ना समाधान करनवा जमी आम पूर्व गुड़ाक कर पे मन अच्छी तो जो तीन नंबर आमर सरी दुई नंबर जो करते ठीक से भाया समाधान करवा समाधान कर आंसर आमर कौन बाहर ना वाईटा बाहर जी वाई बाहरी गले आम कौन करवा ना वाई रान केदेला ना दुई बा वाई रान माइनस एक व्यक्त तीन, तेल माइनस एक व्यक्त तीन टाइम माइनस संख्या तो असंभव है, जेहेतु आमर माइनस संख्या असंभव तेल आम प्लस को ना खाली तेल वाई इज इक्वाल टू पाइले आम, तेल वाई इज इक्वाल टू जेहतु तेल एक्सटा आम बाहर करदे पारा तेल कहीं एक्स इज इक्वाल वाई प्लस टू, तेल वाईटा आम टू बाहर टू प्लस टू इज इक्वाल टू फोर, तेल संख्याटे आम के 10y प्लस एक्स इज इक्वाल टू मैंने 10 इंटु टू प्लस 4 इज इक्वाल टू 24, बुझीगला। तापर नेक्स्ट जी नेक्स्ट प्रश्न देखा ये तीन नेक्स्ट देखिए चार नंबर द्वारा गोटे परिवार रे अल्फार बयस बीटा और गामार बयस गुणफल सह समान, जदि बीटा गामा ठार एक वर्ष बड़ हुए तबे अल्फार बयस 42 वर्ष हुए एवं तबे 5 वर्ष पर बीटार बयस केते हेबो। तो देखो ये आम कौन करवा ना लिखा प्रथम मनेकर परिवार रे गामार बयस होउछि एक्स वर्ष बीटार बयस होउछि एक्स प्लस 1 वर्ष, तेल अल्फार बयस होउछि 42 वर्ष, तेल प्रश्न अनुसार आम कौन चलिए एक्स इंटू एक्स प्लस 1 इज इक्वाल टू 42, तेल या समाधान करवा ना एक्सटा गुणन कर के एक्स स्क्वायर प्लस एक्स इज इक्वाल टू 42, तेल ये आम कौन करवा ना 42 को आम बाम पार्श को नहीं जावा ये आम गोटे समीकरण होल समीकरण हो गले आम कौन करवा तार दुईटा आम बाहर करवा तार मान है केमी बाहर करवा ना समस्त जानवे यू केमी समाधान कराए ना एमती बाहर कर ना मैंने गुणीदे हो माइनस 42 आउ मिसले हो खाली 1, बुझीगला। तेल आमर कौन होगा संख्या दुटा गोटे 7 हो पार गोटे माइनस 6 हो पार कहीं 742 है माइनस 6 गोटे नहीं
7 যদি 6 কু বি আমি যদি ফেড়িবা তাহলে কত হবো 1 হবো তো সেই অনুসারে আমার এটি বাহির গলা কি x স্কয়ার প্লাস 7x মাইনাস 6x ইজ মাইনাস 42 ইজ ইকুয়াল টু 0 তাহলে সেই অনুসারে আমি বাহির করদবা বাহির করদলে এটি আমার আনসার বাহিরব x ইজ ইকুয়াল টু গোটে বাহিরব মাইনাস 7 আর গোটে বাহিরব 6 তাহলে মাইনাস 7 তো আমার অসম্ভব তো সেতি আমি কোন করিবা 6 টাকু নবা তাহলে 6 যেহেতু x র অর্থ 6 বর্ষ মানে বাহির গলা কি গামার বয়স x বর্ষ দিলা তাহলে গামার বয়স যদি 6 বর্ষ হয় বিটার বয়স কত হবো 6 প্লাস 1 মানে x প্লাস 1 নিতিলে তাহলে 7 বর্ষ বুঝিগলা তো তাহলে 5 বর্ষ পরে বিটার বয়স কত হবো না বিটার বয়স এবে হলে 7 বর্ষ 5 বর্ষ পরে 7 প্লাস 5 ইজ ইকুয়াল টু 12 বর্ষ হবো বুঝিগলা নেক্সট দেখো 5 নম্বর প্রশ্নটি দেলা কোণী এক অরণ্যের বাস করুথিবা মর্কট মানক মধ্যরু সেমানক সংখ্যার এক অষ্টমাংশ বর্গ ক্রীড়ারত এবং অবশিষ্ট চারোটি মর্কট এক শৃঙ্গ উপরে বসিলে অরণ্যের সম্ভবত কেতে মর্কট লে দেখ এ কমিটি সমাধান করা লেখা মনে কর অরণ্যের সম্ভবত আঠ একটি মর্কট লে তাহলে সেমানকর এক অষ্টমাংশ বর্গ ক্রীড়ারত লে তাহলে ক্রীড়ারত থাকা মর্কটক সংখ্যা হচ্ছে এক্স বাই এইট রোল স্কোয়ার ইজ ইকুয়াল টু এইট স্কোয়ার বাই 64 তাহলে অবশিষ্ট বারোটি মর্কট শৃঙ্গ উপরে বসিলে তাহলে সেই অনুসারে আমি কম করবা না প্রশ্ন অনুসারে লিখিদেবা এক্স স্কোয়ার বাই 64 প্লাস 12 ইজ ইকুয়াল টু এক্স তাহলে সেই অনুসারে আমি সমাধান করদেবা মিশিয়ে দেবা মিশিয়ে দেলে এত যাব তারপরে কম করবা এই এক্সটাকে আমি ইয়া সাথে গুণিবা যেহেতু ইয়া উপরে কিছু না সরি আমি 64টাকে আমি কম করবা না এক্স সহ গুণিবা আর যেহেতু ইয়া তলে আমার কিছু না তাহলে এখন আমি সেমতি রাখবা সেম তাহলে এইটি আমার হয়ে গেল সমীকরণটা কোণ না এক্স স্কোয়ার প্লস 668x ইজ ইকুয়াল টু 64x তাহলে সেই অনুসারে আমি কম করবা না 64x কু বাম পার্শ্বকু নিয়ে যা বাম পার্শ্বকু নিয়ে গেলে ইয়ে আমার আমার কোণ হয়ে গলা না এমতি আমার আনসার হয়ে গলা কি এক্স স্কোয়ার মাইনস 64 প্লস 768 ইজ ইকুয়াল টু 0 তাহলে সেই অনুসারে আমি কম করবা না এক সমাধান করদেবা সমাধান করদেলে আমার আনসার বাহিব এক্স ইজ ইকুয়াল টু গোটে বাহিব 48 আর গোটে বাহিব 16 তাহলে আমি কম করবা না আমার অরণ্যের সম্ভবত আমার কতটা লা না 48টা কিংবা 16টা হ্যাঁ যা থাকবে 48টা থাইপার নহলে 16টা বি থাইপার হ্যাঁ দুইটা ভিতরে যেকোনসি সংখ্যার আমার মর্কট থাইপার নেক্সট হল আমার 6 নম্বর প্রশ্ন দেলে গোটি ত্রিভুজর ক্ষেত্রফল দিয়ে দিয়েছি কেতে না 30 বর্গ সেন্টিমিটার তাহলে ত্রিভুজর উচ্চতা ভূমি দৈর্ঘ্যটার 7 সেন্টিমিটার অধিক হলে কম কইছি না ভূমির দৈর্ঘ্য স্থির কর কেমিতি বার করিবা দেখো না লেখিবা গোটি ত্রিভুজর ক্ষেত্রফল হচ্ছে 30 বর্গ মিটার লেখি সরি বর্গ সেন্টিমিটার লিখি দেলো তাহলে ত্রিভুজর উচ্চতা ভূমি দৈর্ঘ্যটার 7 সেন্টিমিটার অধিক তাহলে এটি লিখিব মনে কর ভূমির দৈর্ঘ্য 1 সেন্টিমিটার তাহলে উচ্চতা হব এক্স প্লস 7 সেন্টিমিটার তাহলে ত্রিভুজর ক্ষেত্রফল কেমিতি বাহিব হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা তাহলে সেই অনুসারে লিখিদেলে আমি হাফ ইন্টু এক্স প্লস 7 তাহলে সেই অনুসারে লিখিবা কোণ না 30 ইজ ইকুয়াল টু 1 বাই 2 ইন্টু এক্স স্কোয়ার প্লস 7 এক্স ইজ আমার বাহার করিবা কেতে এক্স স্কোয়ার প্লস 7 এক্স ইজ ইকুয়াল টু 60 তাহলে আমি কম করিবা না এই 60টাকে বাম পার্শ্বকু নিয়ে আসিবা বাম পার্শ্বকু নিয়ে আসিলে আমি পুনি সেমিতি বাহার করিবা গুণি দেলে মাইনস 60 মিশাই দেলে আমার 7 হউথব তাহলে সংখ্যা দুইটা কোণ গোটে হল 12 গোটে হল মাইনস 5 বাহার করদেলে বাহার করদেখে সেই অনুসারে আমার সমাধান করি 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 যদি নিয়ে যা ঠিক আমার আনসার বাহিব কেতে গোটে বাহিব মাইনস 12 গোটে বাহিব 5 তাহলে আমার আনসার হল মাইনস 12 তো অসম্ভব মাইনস সংখ্যা হবনি তাহলে এক্সট্রা কত বাহার পাঁচ তাহলে ত্রিভুজর ভূমির দৈর্ঘ্য কেতে 5 সেন্টিমিটার ঠিক সেমিতি 7 নম্বর দেলা প্রশ্ন কি এক সমকোণী ত্রিভুজর সমকোণ সংলগ্ন বাহু দূর দৈর্ঘ্য হচ্ছে 5x তাহলে 3x মাইনস 1 সেন্টিমিটার ও ক্ষেত্রফল হচ্ছে 60 বর্গ সেন্টিমিটার তবে বাহু দূর দৈর্ঘ্য নির্ণয় কর কেমিতি বার করিবা দেখ না সমকোণ সংলগ্ন বাহু দূর গুণফল হচ্ছে গোটে 5x আর গোটে 3x মাইনস 1 তাহলে সমকোণী ত্রিভুজর ক্ষেত্রফল হচ্ছে 60 বর্গ সেন্টিমিটার তাহলে সেই অনুসারে আমি পাইগলে হাফ ইন্টু সমকোণ সংলগ্ন বাহু দূর গুণফল ইজ ইকুয়াল টু 60 তাহলে আমি লিখিদেবা হাফ ইন্টু 5x ইন্টু 3x মাইনস 1 ইজ ইকুয়াল টু 60 তাহলে একু গুণিদেবা গুণিদেলে কেতে হব না ইয়ে আমার হয়ে যাব দেখ কেতে হয়ে না এক্স ইন্টু 3x মাইনাস 1 ইজ ইকুয়াল টু 60 ইন্টু 2 বাই 5 তাহলে সেই অনুসারে আমি কম পারিবা না 3x স্কোয়ার মাইনাস এক্স ইজ ইকুয়াল টু 24 তাহলে এঠার এ ইজ ইকুয়াল টু 3 পাইলে বি ইজ ইকুয়াল টু মাইনাস 1 এবং সি ইজ ইকুয়াল টু মাইনাস 64 তাহলে আমি পিলামানে এইটাকে আমি কম করিবা না এমিতি সমাধান ন করিকি আমি মধ্যে এটি সূত্র পকাই পারিবা আমার এক্স বাহার করিবা সূত্র কোণ না মাইনাস বি প্লস অর মাইনাস বি স্কোয়ার মাইনাস 4ac বাই 4ac র রুট ওভার বাই 2a তাহলে সেই অনুসারে আমি কম করিবা না আকু খালি মান গুড়াক পুট করিদেবা সেই অনুসারে বি জায়গায় আমার মাইনাস বি দিয়েছি মাইনাস বি মানে কেতে মাইনাস 1 র মাইনাস ইন্টু মাইনাস 1
তাহলে তাপরে পুনি দেইছি প্লাস আর মাইনাস দেখি দেলে তাপরে বি স্কোয়ার মানে মাইনাস ওয়ান হোল স্কোয়ার তাপরে মাইনাস ফোর এসি মাইনাস ফোর ইন্টু থ্রি ইন্টু মাইনাস টোয়েন্টি ফোর রুট ওভর বাই টু এ টু এ মানে টু ইন্টু থ্রি তাহলে সেই অনুসারে আমি বার করবা বার কলে এটি আমার কত হয়ে সিক্স ইয়ে হয়ে ওয়ান প্লাস আর মাইনাস ওয়ান প্লাস টু এইটি এইট তাহলে ওয়ান প্লাস টু এইটি এইট কত হয়ে যাব না ওয়ান এ টু এইটি নাইন রুট ওভর তাহলে ওয়ান প্লাস আর মাইনাস টু এইটি টু এইটি নাইন রুট ওভর বাই সিক্স তাহলে সেই অনুসারে আমি পাইবা কোণ টু এইটি নাইন রুট ওভর কত হব আমার সতর তাহলে ওয়ান প্লাস আর মাইনাস সতর ইজ ইকুয়াল টু ষোহ তাহলে আমি কম করবা গোটে প্লস রে বার করবা আর গোটে মাইনাস রে বার করিবা তাহলে প্লস বাহার করলে আমার এক্সট্রা কত বাহিব ওয়ান প্লস সেভেনটিন বাই সিক্স ইজ ইকুয়াল টু থ্রি বাহার কিনা এইটিন বাই সিক্স কত হব থ্রি তাপরে যদি ওয়ান মাইনাস সেভেনটিন বাই সিক্স নেওয়া তাহলে এটি আমার কোণ হয়ে মাইনাস এইট বাই থ্রি বুঝিপারছ না নাই তাহলে মাইনাস এইট বাই থ্রি হয়ে যাব মাইনাস যেহেতু এটা আমার বাহারা তাহলে ইয়ে আমার অসম্ভব তাহলে আমার আনসর কোণ হব না গোটে বাহারা এক্সট্রা আমার কত বাহি গলা তিন বাহি গলা তাহলে এক্সট্রা তিন বাহি গলা পরে আমি ফাইভ এক্স বাহার করতে পারি ফাইভ ইন্টু থ্রি তাহলে ফাইভ ইন্টু থ্রি ইজ ইকুয়াল টু ফিফটিন হয়ে যাব তাহলে থ্রি এক্স মাইনাস ওয়ান থ্রি এক্স মাইনাস ওয়ান সেম বাহার করবা থ্রি ইন্টু থ্রি মাইনাস ওয়ান তাহলে কত হব থ্রি ইন্টু থ্রি ইজ ইকুয়াল টু নাইন নাইন মাইনাস ওয়ান ইজ ইকুয়াল টু এইট তাহলে আমি এই এই অনুসারে আমি ইয়াকে বাহার করে পারিবা বুঝিগলা তাহলে আমার যে আনসর দিয়েছিল কি আমার বাহুদর দৈর্ঘ্য কত হব না গোটে হব আমার পনেরো সেন্টিমিটার আর গোটে হব আমার আট সেন্টিমিটার বুঝিগলা তাহলে ইয়ে লা আমার কোণ তো এইটা পিলা মানে আমার কোণ লা না সূত্র পদ্ধতির আমি ইয়াকে বাহার কলে ইয়াকে যদি তুমি সূত্র পদ্ধতির ন বাহার করব যেমি আমি পূর্বর আমার যে উৎপাদকীকরণ পদ্ধতিটা বাহার করলে যে দুইটা সংখ্যা নেওলে মানে গুণি দেলে আমার এমিতি হয়ে থাকে এইটা যদি তুমি বাহার করতে গুণি দেলে আমার হয়ে থাকে কত না মাইনস চবিশ মিশাই দেলে আমার হব মাইনস ওয়ান হলো সেইভাবে তুমি বাহার করতাম দুইটা সংখ্যা তাপরে বাহার করতাম অটোমেটিকালি বাহার যাই থাকা বুঝিপারছ না নাই তো সেইভাবে যদি তুমি মানে নকরিয়া পাই চাহছ সূত্র পকাই দেব সবুঠু বেটর বহু শীঘ্র এবং সুবিধার বাহার যাব বুঝিগলা তাহলে এতকি লা আমার কোণ না এইটি আমি ডিসকসন করতে এই সাত নম্বর পর্যন্ত নেক্সট আমার আট নম্বর পাখু আমি নেক্সট পার্ট থ্রি রে আমি ডিসকসন করা তো ভিডিও বেশি লং হবনি বলে পিলা মানে সর্ট সর্ট করিকি অল্প অল্প ডিসকসন করুছি তো সমস্তে বাস ইয়াকে ভালোভাবে বুঝি বুঝি যাও পড়ি পড়ি যাও যদি কোটা ডাউট হচ্ছে তাহলে মতো কমেন্ট সেকশনে কমেন্ট করিকি নিশ্চয় পচার মু তোমাকে নেক্সট ভিডিওরে সিওর বুঝাই দেবি তো সমস্তে নিজে দেখিবা সহ নিজ নিজ সাঙ্গ মানুষ মধ্যে ভিডিওটি সেয়ার কর এবং যে পিলা মানে মো টেলিগ্রাম চ্যানেল জয়েন হই না জয়েন হয়ে যাব পিলা মানে টেলিগ্রামে মু সবু ভিডিও গুলি সেন্ড করছি যা বি ইম্পর্টেন্ট নোটিস সবু কিছু সেন্ড করছি সমস্ত জয়েন হয়ে যাব টেলিগ্রামের লিঙ্ক মু ভিডিওর ডেসক্রিপশন বক্সরে দিয়ে দিয়েছি নচে তুমি মানে কম করবে না টেলিগ্রাম ওপন করিকি মধ্যে আমার চ্যানেল সর্চ করব ম্যাথ এডুকেশন ক্যাম্প সেথিরে মধ্যে পলাই আসবে সেটিকি যাইকি তুমি মানে জয়েন হয়ে যাব থ্যাংক ইউ ফর ওয়াচিং বাই বাই।